Hello students, Tutopia English e-learning platform-এ ক্লাস 7 এর ফার্স্ট ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমরা ছোটবেলায় বাড়ির বড়দের থেকে অনেক গল্প শুনেছি। কখনো রূপকথার গল্প, কখনো বা ভূতের, আবার কখনো বাড়ির বড়দের নিজেদের অভিজ্ঞতার গল্প। আশা করি তোমরাও সেরকম অনেক গল্পই শুনেছো বা এখনো শোনো। কিন্তু তোমরা কি কেউ প্রকৃতির গল্প শুনেছো? চলো আজ আমরা সেরকমই একটা গল্প পড়ব। তার আগে বরং আমরা জেনে নিই আমরা কার গল্প শুনতে যাচ্ছি। আজ আমরা আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নিজের অভিজ্ঞতা থেকে লেখা কয়েকটা চিঠি এবং সেই চিঠিতে লেখা প্রাকৃতিক বিবরণের গল্প পড়ব। বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন শিলা এবং জীবাশ্ম, এদের ইতিহাস, এদের গল্প পড়ব। চিঠিগুলো তিনি তার মেয়ে ইন্দিরা অর্থাৎ ইন্দিরা গান্ধী, যিনি ভারতের প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, তাকে লিখেছিলেন। আর সেই গল্পই তোমাদের টেক্সট বইয়ের ফার্স্ট চ্যাপ্টার, দ্য বুক অফ নেচার বাই জওহরলাল নেহরু। আচ্ছা, এখন তো আমরা কেউ দূরে থাকলে তার সাথে খুব সহজেই কথা বলতে পারি, তাই না? ফোন, SMS, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, কত কিছুই তো আছে বলো যোগাযোগ রক্ষা করার জন্য। তবে একটা সময় কিন্তু এগুলোর কিচ্ছু ছিল না। তখন চিঠি ছিল একমাত্র যোগাযোগের মাধ্যম। তাই জওহরলাল নেহরুও কিন্তু নানান ব্যস্ততার মাঝেও সময় করে মেয়ে ইন্দিরাকে চিঠি লিখতেন। আর তোমরা সবাই এটাও জানো নিশ্চয়ই যে জওহরলাল নেহরু অত বড় রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও শিশুদের মধ্যে খুবই জনপ্রিয় ছিলেন। The children of today will make the India of tomorrow. অর্থাৎ আজকের শিশুই যে উন্নত ভারতের ভবিষ্যৎ, এ কথা কিন্তু তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন। আর তাই 14ই নভেম্বর ওনার জন্মদিন উপলক্ষেই কিন্তু আমরা চিলড্রেন্স ডে বা শিশু দিবস পালন করি। চলো এবারে ওনার ব্যাপারে তোমাদের বইয়ে দেওয়া লেখক পরিচিতিটা একবার দেখে নিই। পণ্ডিত জওহরলাল নেহরু was a great freedom fighter and the first Prime Minister of independent India. পণ্ডিত জওহরলাল নেহরু এক বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী ও স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। He was a very good writer as well. একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার পাশাপাশি তিনি একজন ভালো লেখকও ছিলেন। The discovery of India, glimpses of world history and autobiography are some of his noted works. The discovery of India, glimpses of world history and autobiography তার কিছু উল্লেখযোগ্য সৃষ্টিকর্ম। এই তো গেল লেখক পরিচিতি। এবার দেখি চলো গল্পটা সম্পর্কে তোমাদের বইয়ে কি দেওয়া আছে। During the late 1920s, he wrote a series of letters to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. 1920 দশকের শেষের দিকে তিনি তার মেয়ে ইন্দিরাকে তার ধারণা, চিন্তাভাবনা এবং জ্ঞান ভাগ করে নেওয়ার জন্য
একাধিক চিঠি লিখেছিলেন। These letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. এই চিঠিগুলো পরে Letters from a Father to His Daughter নামে একটা বইয়ে সংকলিত হয়েছিল। The present text is an excerpt from the book. আমাদের এই The Book of Nature গল্পটা Letters from a Father to His Daughter বই থেকেই নেওয়া এমনই একটা ইন্টারেস্টিং গল্প, যেখানে এই পৃথিবীর আদিম সময়ের ও প্রকৃতির নানান উপাদানের চিত্তাকর্ষক কাহিনী তুলে ধরেছেন তিনি। বলেছেন কিভাবে প্রকৃতির ছোট ছোট উপাদানগুলোই উন্মোচন করে পৃথিবীর নানান রহস্য। আজকের পর্ব এই পর্যন্তই। তাহলে দেখা হবে আগামী পর্বে। একজন বাবা তার মেয়েকে চিঠিতে এরকমই আর কি কি লিখেছেন তারই একটা ছোট্ট গল্প নিয়ে। সঙ্গে থেকো।